গুড নিউজ ফর অল দ্য গেমিং পিপল যারা আপনারা আপনাদের হুইল বাসার মধ্যে ফালার রাখছেন বা ফিক্স করতে পারছেন না, ব্রেক ফেলারও কোনো চান্স নাই, একদম চান্স নাই। ভাই দুপুরে দেখলাম এতগুলা PS5 PS4 ছিল, সেগুলো এখন কোথায়? সবগুলো কি সোল্ড? ps4 ওগুলো ভাই ওই যে হোলসেলে কিছু প্রোডাক্ট যায় তো, কিছু কোম্পানি নেয় আর কি। আচ্ছা, মানে আপনি হোলসেলও সেল করেন? হ্যাঁ, অনেক প্রোডাক্ট যায় তো। এর মানে আপনার এখানে কাস্টমার আছে তো হোলসেল রেটই পাবে? হোলসেল রেটে নিতে পারবে। আচ্ছা, মানে শামীম ভাই কিন্তু PS5 PS4 এগুলা হোলসেলেও সেল করতেছে। অনেক দোকানদার আছে ওর, তারা নিয়ে যায়। আচ্ছা আচ্ছা, নিয়ে যায়, যেমন গ্যাজারেনগের আছে, পিকাবো আছে, দারাজ আছে, অনেক কোম্পানি আছে। মানে আপনার থেকে অনেক কোম্পানি হোলসেলে নিয়ে যাচ্ছে আপনার থেকে প্রোডাক্ট, মানে কাস্টমার আপনার কাছে ডাইরেক্ট আসলে আরো কম প্রাইসে পাওয়ার চান্সেস হাই। বাংলাদেশের প্রথম যেই শপটি, মানে গেমিং শপ, বাংলাদেশের একদম ফার্স্ট যেই গেমিং শপটা প্লাগ এন্ড প্লে, সেখানে চলে আসলাম এন্ড আপনাদের সবাইকে দেখাইতে আসলাম যে কি অবস্থা প্লাগ এন্ড প্লের এখন। শামীম ভাই, ঈদের পর কি খবর? নতুন কোনো স্টক বা কোনো কিছু? না ভাই, ঈদের পরে প্রোডাক্ট তো আনতে পারি না, ঈদের আগে যেগুলো ছিল সেগুলো শেষ করছি। আচ্ছা, নতুন আসতে হয়তো এই সপ্তাহের মধ্যে ভালো নতুন স্টক আসবে এই সপ্তাহের ভিতরে আবার? আগে যা ছিল মোটামুটি এর আগে তো ভিডিও করা হয়েছিল। আচ্ছা, এখন ওইগুলোর নতুন যেগুলো আসতেছে প্রাইস কি বাড়া নাকি কম? না, সেমই আছে। নতুন কিছু আসছে, মানে নষ্ট করে নিয়েছে, সিরিয়া নিয়ে এসেছে, যেগুলো ওই যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো ছিল না, ঈদের পরে এগুলো নিয়ে আসছে। আচ্ছা, এই জিনিসগুলো এসে এই যে এখানে আছে, এগুলো ফেরা দিতে হবে, কাজের প্রচুর চাপ। আচ্ছা, কাজের প্রচুর চাপ। এই যে এগুলো দেখতেছেন অনেক চাপ, এই যে সাইডে আছে, মানে পুরো দোকান আইলে জেলে হয়ে গেছে, দেখছেন না? আচ্ছা, পুরো দোকান উল্টাপাল্টা হয়ে আছে সবকিছু, দেখছেন না সবগুলো? এই দেখুন, মানে এমন কাজের চাপ, এমন ঈদের পরে যে এত কাজ আসছে সেটা কল্পনার বাইরে। সবগুলাই ডিপেন্ড করা লাগে, এক একটা সমস্যা। আচ্ছা, ফিক্সিং এর জন্য সব আমরা টাইম মতো দিতে পারতেছি না। মানে কন্ট্রোলারের তো দেখতেই পাচ্ছেন গাইস, একদম হুইল গুলো হইতেছে আসার পর থেকে আমাদের বেশি মাথাটা গেইন হয়ে গেছে, কারণ হইতেছে হুইলের সলিউশনটা আমরা পাইতেছিলাম না ভাইয়া। আচ্ছা, মানে হুইলে অনেক বেশি এফোর্ট দিতে হয়। হুইলটা রিপেয়ার করা যায় এখন, কিন্তু এফোর্টও অনেক দিতে হয়। রিপেয়ার করতে পারতাম না, বাট এখন রিসেন্টলি এগুলো সলিউশন আমরা করতে পারি। যেমন এখন অনেকগুলো হুইল আসছে, আবার আমি আপনাদের দেখাইতেছি। এখানে এক ভাইয়ার এই কতগুলো হুইল, স্টিয়ারিং সবগুলো আসছে। তো আমরা মোটামুটি ফিক্সিং এর জন্য এগুলো সব এগুলো রাখা আছে, আর এগুলো আমরা প্রতিনিয়ত কাজ করতেছি, প্রতিনিয়ত এগুলো সলিউশন করার ট্রাই করতেছি যে কোনটা কি প্রবলেম। অ্যান্ড এগুলো খুবই জটিল একটা কাজ, কারণ হচ্ছে এটা কোনটা কি নষ্ট আমরা নিজেরাই ফাইন্ড করতে হতে মনে হচ্ছে মাথা পেইন। আচ্ছা, হুইল তাহলে আপনারা এখন ফিক্স করতে পারেন? অবশ্যই ভাই, আমরা ফিক্সিং করতে পারি, স্টিয়ারিং ফিক্স করতে পারি। এগুলো কোনো এখন ফালানোর মতো জিনিস না, এগুলো ডাস্টবিনের জিনিস না, সেই মানে গুড নিউজ ফর অল দ্য গেমিং পিপল যারা আপনারা আপনাদের হুইল বাসার মধ্যে ফালার রাখছেন বা ফিক্স করতে পারছেন না, এখনই চলে আসেন প্লাগ এন্ড প্লেতে। আমি সোজা একটা কথা, আপনার সুপার স্টিয়ারিংটা বাসা না রেখে প্লাগ এন্ড প্লেতে নিয়ে আসবেন, সুপার স্টিয়ারিংটাও ঠিক হয়ে যাবে, আচ্ছা, ব্রেক ফেলারও কোনো চান্স নাই, একদম চান্স নাই। ঈদের পরে কালেকশন চলে আসছে প্লাগ এন্ড প্লেতে, এন্ড পুরো দোকানটা আপনাদের ঘুরিয়ে দেখাই আজকে। শামীম ভাইয়ের শোরুমটা মাল নাই, একদম শেষ। কন্ট্রোলার কিন্তু সব শেষ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই আপনি কি করতেছেন ভাই? আমি ল্যাম্বরগিনি চালাইতেছি। আয় হায় ভাই, সরি, আমার ফেভারিট সুপ্রা চালাইতেছি। ও আচ্ছা ভাই, সুপ্রা চালাচ্ছেন এখন? সেই ভাই, সেই ফিলিং। মরে গেলাম ভাই আমি। আয় হায় ভাই, কি একদম ব্র্যান্ড নিউ নাকি ঠিক করছেন? না ভাইয়া, এটা রিপেয়ারের জন্য আসছে, রিপেয়ার করা যায় না, এটা সলিউশন ছিল না, আমরা রিসেন্টলি বের করতে পারছি এটা সলিউশনটা। আগে এটা রিপেয়ার করা অসম্ভব ছিল, এখন হুইল মানে কি অসাধারণ ব্যাপার স্যাপার দেখেন আপনারা। আগে এই হুইল কিন্তু ফিক্স করা যেত না, মানে আপনার এটা নষ্ট হয়ে গেলে বাসায় এত দামি একটা জিনিস যেটা আপনার একদম ফালা রাখতে হইতো, সেটা এখন প্লাগ এন্ড প্লে ফিক্স করে দিচ্ছে একদম। ভাই ব্র্যান্ড নিউর মতো হবে নাকি ডিস্টার্ব দিবে আবার? যেরকম ছিল সেরকম মতো কন্ডিশন আমরা ব্যাক করে দেব, একদম ব্র্যান্ড নিউর মতো হবে না? কোনো সমস্যা, হুইলের সমস্যা, স্টিয়ারিং এর সমস্যা, ব্রেকিং এ যদি কোনো স্টিয়ারিং এ কোনো প্লাগ এন্ড রেঞ্জের সমস্যা থাকে সেটা পর্যন্ত আমরা ফিক্স করতে পারবো। সব সমস্যা আর কি সলভ করা এখন পসিবল এটাতে। কেমন প্রাইসিং কেমন পড়তে পারে? খুবই বেশি দাম হবে এটা ফিক্স করতে? বেশি না, এটা হচ্ছে প্রবলেমের উপর ডিপেন্ড করতেছে। যেমন বাটনগুলো প্রবলেম হয়ে থাকলে ধরে রাখেন আপনি 2 বা 1500 এরকম ফিক্সিং। হুইলে যদি এই চেম্বারটা নষ্ট হয়ে যায় সেটা একটু প্রাইসটা একটু কস্টলি হয়ে যাবে, কারণ সেখানে একটা চেম্বারের মধ্যে রাবার থাকে, দ্যাটস ওয়াই এটা একটু বেশি কস্টিং যায়। আর ব্রেকিং সুইচগুলো এগুলো কমই থাকে, স্টিয়ারিং এগুলো বাকিগুলা না আসলে কিভাবে বলবো, আসতে হবে, জানতে হবে, এটাই তো মজা। আচ্ছা ঠিক আছে, তাহলে চলে আসবেন প্লাগ এন্ড প্লেতে।
খুবই সর্বনিম্ন প্রাইসে ফিক্স করতে পারবেন আপনার হুইল, খুবই ইজি। শেষ হয়ে গেছে ভাইয়া। আচ্ছা, কন্ট্রোলার তো আমি আগেরবার যখন ভিডিও করতে আসলাম তখন দেখলাম এটা পুরোটা ভরা ছিল কন্ট্রোলার, সব শেষ। ওখান থেকে শেষ হওয়ার পর আবারও আনা হয়েছে ভাই, এন্ড দেন আবারও শেষ হইতেছে না, আবারও আনতে হবে মানে খুবই প্রেসার কন্ট্রোলার।